একাদশ দ্বাদশ শ্রেণীর ইংলিশ ফার্স্ট পার্টের প্রথম ক্লাসে আমরা লেসন 1 দ্য প্যারটস টেল এই গল্পটির পার্ট 1 অ্যান্ড 2 এটা পড়েছিলাম। আজকের ক্লাসে আমরা পার্ট 3 অ্যান্ড 4 এই দুইটা অংশ পড়ব। তো উইদাউট এনি ফার্দার ডিলে লেটস গেট স্টার্টেড। তো গোল্ডস্মিথ সেট টু ওয়ার্ক অন আ গিল্ডেড কেস। তো শেখরা বসিল সোনার খাঁচা বানাতে। গিল্ডেড কেস মিন্স সোনালী বা সোনার খাঁচা। তো একজন শেখরা রাখা হলো, সে কাজে লেগে গেল কি করতে, সোনালী খাঁচা তৈরি করতে। It turned out to be such exquisite workmanship that people from far and near crowded round for a look. এটা এতই অলংকৃত ও কারুকার্যময় একটা কাজ হলো যে দেশ বিদেশের সকল লোক জমায়েত হলো এটা দেখার জন্য। তো সাম সেড, কেউ বলল দিস ইজ এডুকেশন পার এক্সিলেন্স, এটাই হচ্ছে শিক্ষার শ্রেষ্ঠত্ব। আদার সেড, অন্যরা বলল ইভেন ইফ ইট লার্নস নাথিং ইট হ্যাজ গট দ্য কেস, যদিও এটা কিছু শিখেনি তবুও এটা একটু খাঁচা পেল, হোয়াট আ লাকি বার্ড, এটা খুবই ভাগ্যবতী পাখি। The goldsmith was delighted to get a bag full of money as reward and went home at once. শেখরা অনেক আনন্দিত হলো থলে ভর্তি টাকা পেয়ে পুরস্কার স্বরূপ, এবং সে বাড়ি চলে গেল। A teacher came to give lessons to the bird. একজন পণ্ডিত আসলো সে পাখিটিকে শিক্ষাদান করার জন্য। He took a pinch of snuff and declared, this is not a matter of just few text. সে নস্য লইয়া বললেন, অল্প পুঁথির কর্ম নয় এটা। তো one of the royal nephew sent for scribes. They made multiple copies of various texts until there was a veritable mountain. তো এক রাজকীয় রাজার যে ভাতিজার মধ্যে একজন পণ্ডিতকে ডেকে আনলো, এবং তারা লিপিকারকে ডেকে আনলো। স্ক্রাইব মিন্স লিপিকার। তারা হচ্ছে এই পুস্তকের অনেকগুলো নকল তৈরি করলো, কপি তৈরি করলো, এবং করতে লাগলো যে পর্যন্ত করতে করতে তারা পর্বতের স্বরূপ করে তৈরি করে ফেললো। তো ব্রাভো এক্সপ্লেন দোজ হু স ইট, যারা যারা এটা দেখলো সবাই বলল সাবাস, দেয়ার ইজ নো রুম ফর এনি মোর নলেজ, বিদ্যা আর ধরে না। তো দ্য স্ক্রাইবস মানে কি, লিপিকার। দ্য স্ক্রাইবস লোডেড দেয়ার ওয়েজেস অন টু বুলকস অ্যান্ড মেরিলি হেডেড হোম। তো এই লিপিকাররা তাদের বেতন তাদের কোথায় তুললো, তো তাদের হচ্ছে বলদ বোঝাই করে তাদের হচ্ছে যে আহ, বেতন বেতন ভর্তি করলো, টাকা দিয়ে তাদের যে বলদ সেটা ভর্তি করলো। তারপরে হচ্ছে তারা খুশি মনে বাড়িদিকে যাত্রা শুরু করলো। হেডেড হোম মিন্স যাত্রা শুরু করলো। দে উড নেভার এগেইন ওয়ান্ট ফর এনিথিং, তাদের আর কোনো কিছুর অভাব রইল না। ওয়ান্ট ফর মিন্স অভাব, তো তাদের আর কোনো অভাব রইল না। দ্য নেফিউস আর কনস্ট্যান্টলি বিজি লুকিং আফটার এক্সপেন্সিভ কেস, যে বাচ্চারা সর্বদাই ব্যস্ত থাকতো সেই দামি খাঁচাটার পরিচর্যা করতে, দেখাশোনা করতে। রিপেয়ার্স আর অলওয়েজ আন্ডারওয়ে, সর্বদাই এটার মেরামত লেগেই থাকতো। এনিওয়ান হু স ইট ইনলেস ডাস্টিং উইপিং অ্যান্ড পলিশিং হ্যাড টু এগ্রি দ্যাট দেয়ার ওয়াজ মার্কড ইমপ্রুভমেন্ট। যেই এই যে অসীম সময় ধরে যে ময়লা মোছা, তারপর পলিশ করা, এগুলো সব দেখতো, তারা সবাই সম্মত হইতো যে উন্নতি হয়েছে।
A large maintenance crew was needed and more personnel supervised them. They all got handsome monthly salaries which they saved in their wooden chests. Chest means সিন্ধু। তো এক মানে বিশাল সংখ্যক লোক নিয়োগ করা হলো এবং বিভিন্ন লোক তাদের তত্ত্বাবধানে লোক লাগানো হলো। তারা সবাই একটা বড় অঙ্কের ভালো বেতন পেত এবং তারা সেটা তাদের সিন্দুক ভর্তি সেসব বেতন দিয়ে তাদের সিন্দুক ভর্তি করে ফেললো। তো even their cousins came to live with them in cushion comfort, এমনকি তাদের যে মামাতো ফুফাতো খালাতো এসব যে ভাই বোন ছিল তারাও তাদের সেই লাইফস্টাইলটা উপভোগ করতে, সেই আরামদায়ক জীবনটা উপভোগ করতে তাদের সাথে বাস করতে আসতো। তো the world is short of many things but not dictators. বিশ্বে সবকিছুর ঘাটতি থাকলেও নিন্দুকের কোনো অভাব নেই। Dictator means নিন্দুক। They said the case looks better no doubt but has anyone taken notice of the bird? আহ তারা বলল যে খাঁচাটির হচ্ছে নিঃসন্দেহে উন্নতি হয়েছে। ভালো উন্নতি হয়েছে। কিন্তু কেউ কি পাখিটির দিকে লক্ষ্য করেছে? This was reported to the king. এটা রাজার কানে গেল। এবং he said to nephew, সে ভাতিজাদের বলল, What is this I hear? আমি কি শুনছি? Your Majesty replied the nephew. nephew বলল, মহারাজ, if you wish to hear the truth, আপনি যদি সত্য জানতে চান, summon the goldsmith, the scholars, the scribes, the maintenance crew, their supervisors, তাহলে আপনি হচ্ছে ছেকরা, পণ্ডিত, লিপিকার, তারপরে এগুলোর দেখাশোনার দায়িত্বের লোক, নিয়োজিত লোক এবং তাদের তত্ত্বাবধানে তাদের তত্ত্বাবধায়ক যারা আছে তাদেরকে ডাকুন।